হে গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি একটি নতুন ভিডিওতে। আমার সামনে এক বক্স টয় বিকেল দেখতে পাচ্ছ। নাইস কালার কম্বিনেশন, অনেক রকম টয় বিকেল দেখতে পাচ্ছ। দেখতে অসাধারণ আইকেজি কালার টয় বিকেলগুলো তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিব। তো চলো গাইস, শুরু করা যাক। ওয়াও গাইস, তোমরা প্রথম যে টয়টি দেখতে পাচ্ছ একটি অসাধারণ আইকেচিং কালারের একটি ফিশ দেখতে পাচ্ছ। নাইস ডিজাইন করা রয়েছে ফিশটিকে আমি রেখে দিচ্ছি। এরপরে যে টয়টি নিচ্ছি সেটা একটি বুলেট ট্রেন 4 হুইল 3 হুইলসের সাথে রয়েছে। নাইস ডিজাইন করা বুলেট ট্রেনের ফার্স্ট পার্টটি তোমরা দেখতে পাচ্ছ, একটি আইকিচিং কালারের এই বুলেট ট্রেনটি। ওয়াও গাইস, এরপর যে টয়টি দেখতে পাচ্ছ একটি অসাধারণ আইকিচিং কালারের একটি পুলিশ জিপ কার। নাইস স্টিকার করা হয়েছে পুলিশ বাসটি, দেখতে অসাধারণ আইকিচিং কালারের পুলিশ বাসটি। ফোর হুইলসের সাথে ব্যাক কালার দেখতে পাচ্ছ, দেখতে অসাধারণ আইকিচিং কারটি রেখে দিচ্ছি। গাইস, এরপর তো যে টয়টি নিয়েছি এটি একটি মিক্সার কার, সিমেন্ট মিক্সার কার 4 হুইলসের ইয়েলো কালার কম্বিনেশন। নাইস স্টিকার করা রয়েছে, দেখতে অসাধারণ আইকিচিং কালারের সিমেন্ট মিক্সার কারটি তোমরা দেখতে পাও। একটি কনস্ট্রাকশন জন্য এটি ব্যবহার করা হয়, এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। দেন এরপর তো যে টয়টি নিয়েছি এটি একটি মিনি সাইজের ড্রাম ট্রাক 4 হুইলসের সাথে রয়েছে ড্রাম ট্রাকটি। এই ড্রাম ট্রাকটিকে তোমরা স্যান্ট্রাকও বলতে পারো। নাইস স্টিকার করা, নাইস ডিজাইনের এই ড্রাম ট্রাকটি। চাকাগুলো দেখো, খুব অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে চাকাগুলো। একটি আই কিচিং কালারের এই ড্রাম ট্রাকটিকে আমি এখানে রেখে দিচ্ছি। এরপর তো যে টয়টি নিয়ে দিচ্ছি একটি কার টয়, একটি স্পোর্টস মডেলের কার টয় তোমরা দেখতে পাচ্ছ। একটি ফানি মডেলের কার টয়, ব্লু কালার 4 হুইলসের সাথে রয়েছে এই কারটি। একটি স্পোর্টস কার, তোমরা এই স্পোর্টস কারটিকেও আমি এখানে রেখে দিচ্ছি। ওয়াও গাইস, এরপর দেখতে পাচ্ছ একটি অসাধারণ আইকিচিং কালারের একটি ফায়ার কনস্ট্রাকশন কার। একটি কনস্ট্রাকশন জোন ও ফায়ার কাজে এটি ব্যবহার করা হয়। দেখতে অসাধারণ আইকিচিং কালারের পিঙ্ক কালার 4 হুইলসের সাথে রয়েছে এই কারটি। এটিকে আমি এখানে রেখে দিচ্ছি। ওয়াও গাইস, এরপর তো যে টয়টি দেখতে পাচ্ছ একটি অসাধারণ আইকিচিং কালারের একটি আর্মি জিপ 4 হুইলসের সাথে রয়েছে আর্মি জিপটি। নাইস স্টিকার করা রয়েছে আর্মি জিপটি। তোমরা তো আর্মি জিপটি কি পছন্দ করে থাকো, এটি সেনাবাহিনী কাজে ব্যবহার করা হয়। এই আর্মি জিপটি আমি এখানে রেখে দিচ্ছি। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি নাইস ডিজাইনের এক্সিবিটর 4 হুইলসের সাথে নাইস স্টিকার করা রয়েছে এক্সিবিটরটি। একটি পিঙ্ক কালারের এক্সিবিটর, দেখতে অসাধারণ আইকিচিং কালারের এক্সিবিটরটি আমি এখানে রেখে দিচ্ছি। ওহো গাইস, দেখতে পাচ্ছ একটি সিমেন্ট মিক্সার কার, নাইস স্টিকার করা একটি ওয়াল ট্যাঙ্ক দেখতে পাচ্ছ। 4 হুইলসের সাথে রয়েছে ওয়াল ট্যাঙ্কটি, অসাধারণ আইকিচিং কালারের ওয়াল ট্যাঙ্কটিকে আমি রেখে দিচ্ছি। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি অসাধারণ একটি অ্যানিমেল ক্যারিয়ার ট্রাক। একটি নাইস ডিজাইনের অ্যানিমেল ক্যারিয়ার ট্রাকটি দেখতে পাচ্ছ 6 হুইলসের সাথে রয়েছে। এই অ্যানিমেল কারটির ভিতরে একটি অ্যানিমেল দেখতে পাচ্ছ। একটি অ্যানিমেলটি হচ্ছে একটি লায়ন, বনরাজা। তোমরা এটিকে চিনতে পারো, এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি স্পোর্টস কার, একটি নাইস ডিজাইনার একটি রেসিং কার তোমরা দেখতে পাচ্ছ। 4 হুইলসের সাথে রয়েছে রেসিং কারটি, অসাধারণ আইকিচিং কালারের প্লাস্টিকের তৈরি এই রেসিং কারটি তোমরা দেখতে পাচ্ছ। পিছনের দিকে একটি ড্রাম কালার রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। অসাধারণ আইকিচিং কালারের বয়লারটি তোমরা দেখতে পাচ্ছ, নাইস স্টিকার করা রয়েছে বয়লারটি। এই স্পোর্টস কারটিকে আমি এখানে রেখে দিচ্ছি। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি লেডি বাইকার, নাইস ডিজাইন করা রয়েছে। অসাধারণ আইকিচিং কালারের লেডি বাইকটি তোমরা দেখতে পাচ্ছ। একটি এটাকে তোমরা স্কুটারও বলতে পারো, এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। ওয়াও গাইস, তোমরা তো উপরের সাইরেন বাতিটি দেখে বুঝতে পারছো এটি একটি পুলিশ কার। একটি মিনি সাইজের পুলিশ কার তোমরা দেখতে পাচ্ছ। একটি অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে একটি মিনি সাইজের পুলিশ কার, এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। ওহো গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি হুন্ডা নাইস ডিজাইন করা একটি মোটর বাইক তোমরা দেখতে পাচ্ছ। 4 হুইলসের সাথে রয়েছে। দেখো, একটি হুইল কিন্তু মিসিং আছে, তোমরা সেটাকে দেখতে পাচ্ছ। একটি অসাধারণ আইকিচিং কালারের এই মোটর বাইকটি তোমরা দেখতে পাচ্ছ, এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি অসাধারণ আইকিচিং কালারের
একটি অ্যানিমেল ক্যারেক্টার 6 ওয়ালসের সাথে নাইস ডিজাইন করা রয়েছে। অ্যানিমেল ক্যারেক্টার একটি খুব অসাধারণ আই ক্যাচিং কালার অ্যানিমেল ক্যারেক্টারটা একটি এটিকে আমি এখানে রেখে দিচ্ছি। ওয়াও গাইস, একটি ড্রামটা বিগ সাইজের একটি ড্রামটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে আমার সর্বশেষ টয়। সেটাকে স্যান্টাকেও বলতে পারো। নাইস ডিজাইন করা এই ড্রামটা একটি 6 ওয়ালসের সাথে রয়েছে, রেড কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। তোমরা এই ড্রামটা একটি এটাকে তুমি কনস্ট্রাকশন জন্য এই কাঠটি ব্যবহার করে দেখতে পাও। এটা রাখার সাথে সাথে আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে, বক্সটাও সম্পূর্ণ খালি হয়েছে। আমার ভিডিওটি তোমাদের যদি এনজয় করে থাকো, প্লিজ লাইক এন্ড শেয়ার, সাবস্ক্রাইব মাই চ্যানেল। থ্যাংকস ফর ওয়াচিং, বাই বাই।